টিভিতে পাওয়ার আছে কিন্তু টিভি চালু হচ্ছে না। কিভাবে বিনা খরচে খুব সহজে এটি সমাধান করা যায় সেই টেকনিক আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা দেখুন, এটি পাওয়ার ইন্ডিকেটর জ্বলছে। যেহেতু টিভিতে পাওয়ার দেওয়া হয়েছে এজন্য পাওয়ার ইন্ডিকেটরটি জ্বলছে। আমি এখন টিভিতে থাকা পাওয়ার বাটনটি চেপে এটি পাওয়ার রিলিজ করার চেষ্টা করতেছি। খেয়াল করুন, এটি পাওয়ার রিলিজ হচ্ছে না। এখন আমি টিভিটির রিমোট নিয়ে নিচ্ছি, রিমোটের পাওয়ার বাটন চেপে টিভিটি চালু করার চেষ্টা করতেছি। পাওয়ার বাটন চাপছি কিন্তু টিভি চালু হচ্ছে না। এখন আমি রিমোটের সিগন্যালটি চেক করব। বন্ধুরা খেয়াল করুন, রিমোটের সিগন্যালটি ঠিকভাবে দিচ্ছে কিন্তু কোনোভাবে টিভিটি চালু হচ্ছে না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে এই সমস্যার সমাধান করা যায়। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা ভিডিও শুরু করে দেই। আমি টিভিটির ব্যাক পার্টটি খুলে নেব। আমি ব্যাক পার্টটি অলরেডি খুলে নিয়েছি। এখানে যে বাটনগুলো রয়েছে, প্রথম বাটনটি হচ্ছে পাওয়ার বাটন। এখানে একটি পাওয়ারের চিহ্ন দেওয়া আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাওয়ারের চিহ্ন দেওয়া বাটনটি আমি আবারও চেপে রিলিজ করার চেষ্টা করতেছি। যেহেতু এটি পাওয়ার রিলিজ হচ্ছে না, এখন আমি মাল্টিমিটার দিয়ে প্রতিটা সেকশনের ভোল্টেজ মেজারমেন্ট করব। আমি ডিসি মোডে সিলেক্ট করে দিলাম। প্রথমেই 12 ভোল্টেজটা আমি চেক করব। ভ্যারেক্টর ডায়োডের আউটপুটে 12 ভোল্টেজ পাবো। 12 ভোল্টেজ ঠিকঠাক মতো পাচ্ছি আমরা। তো এই 12 ভোল্টেজটি ডিসি টু ডিসি কনভার্ট হয়ে একটি রেগুলেটরের মাধ্যমে 5 ভোল্টেজ আউটপুট দেবে। এখানে 5.1 ভোল্টেজ আউটপুট দিচ্ছে। এই 5.1 ভোল্টেজটি আবারও কনভার্ট হয়ে 1.2 ভোল্টেজে রূপান্তরিত হবে। দেখুন 1.2 ভোল্টেজে আউটপুট দিচ্ছে। সেই 5 ভোল্টেজ আবার আরও একটি রেগুলেটরে ইন হয়ে 3.3 এবং 1.8 ভোল্টেজ আউটপুট দেবে। আমি ইনপুট ভোল্টেজ মেজারমেন্ট করলাম। আউটপুট 3.3 এবং 1.8 ভোল্টেজ দেখাচ্ছে। তো আমি এটি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। রেগুলেটরের 4 নাম্বার পিনে ইনপুট হবে 5 ভোল্টেজ, 5 নাম্বার পিনে আউট হবে 3.3 ভোল্টেজ এবং 8 নাম্বার পিনে আউট হবে 1.8 ভোল্টেজ। রেগুলেটরের আউটপুট ঠিকঠাক মতো দেখাচ্ছে। এখন এই রেগুলেটরের আউটপুট মেমোরি আইসিতে ইনপুট হিসেবে ব্যবহার করা হয়েছে, যেটা 8 নাম্বার লেগে ইন হয়েছে 3.3 ভোল্টেজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেমোরি আইসিতে ভোল্টেজ ঠিক আছে। এখন আমি আরএফ সেকশনের ভোল্টেজটা মেজারমেন্ট করব। আরএফ সেকশনে সেম ভোল্টেজ 3.3 ভোল্টেজ ইন হবে। তো 3.3 ভোল্টেজ আরএফ সেকশনেও ঠিকঠাক মতো পাচ্ছি আমরা। যেহেতু সকল সেকশনের ভোল্টেজগুলো ঠিক আছে, এখন অবশ্যই আমাকে এর সিস্টেম আইসিটি দেখতে হবে। এই সিস্টেম আইসিটি সমস্যা থাকার কারণে পাওয়ারটি রিলিজ হচ্ছে না। এখন আমি সিস্টেম আইসিটি ড্রাই করব। ড্রাই করার জন্য আমি সোল্ডারিং পেস্ট খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এটি খুব সতর্কতার সাথে কাজ করতে হবে এবং এটি ড্রাই করার সময় অবশ্যই তাপমাত্রা খুব বেশি দেওয়া যাবে না। খুব বেশি তাপমাত্রা দিলে বোর্ডটি ফুলে উঠবে, যার কারণে মাদারবোর্ডটি বাদ হতে পারে। এবং আপনি যদি অতিরিক্ত তাপমাত্রা দেন একই সাথে সিস্টেম আইসিটিও খারাপ হতে পারে। এজন্য খুব সতর্কতার সাথে এই সিস্টেম আইসিটি ড্রাই করতে হবে। তো আমি এখন একটি সহনীয় তাপমাত্রায় এটি ড্রাই করব। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তারপরেও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন এটি হট গান দিয়ে হিট দিয়ে নিচ্ছি। খুব সতর্কতা অবলম্বন করবেন এটি হিট দেওয়ার সময়। আমার হিটটি দেওয়া মোটামুটি কমপ্লিটের দিকে। সর্বোচ্চ 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ডের মধ্যে এই কাজটি করতে হবে। খুব বেশি সময় নিলে অবশ্যই আইসিটি খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তাৎক্ষণিকভাবে ঠান্ডা করার জন্য আমি থিনার ঢেলে দেব আইসিটির উপর। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি চেষ্টা করি খুবই শর্টকাট অল্প সময়ের ভিতরে কাজগুলো দেখানোর। আমি যদি ডিটেলস দেখাইতে যাই তাহলে আরও অনেক বেশি সময় লেগে যাবে। আমি থিনার দিলে তাৎক্ষণিকভাবে আইসিটি ঠান্ডা করার চেষ্টা করতেছি। আমি এখানে ভিডিওটি কিছুটা স্কিপ করে মাদারবোর্ডটি আমি টিভির সাথে সেট করে নিচ্ছি।
এখন আমি দেখব যে আমার টিভিটি চালু হচ্ছে কিনা। সব কেবলগুলো সঠিকভাবে লাগাতে হবে, কোনো রকম ভুল করা যাবে না। আমি এখন পাওয়ার রিলিজ করার চেষ্টা করতেছি। আমি রিমোট চেপে পাওয়ার রিলিজ করতেছি। বন্ধুরা দেখুন, পাওয়ার ইন্ডিকেটর লাইটটি নিভে গেছে, তার মানে পাওয়ারটি অন হয়েছে, ব্যাকলাইট জ্বলে উঠেছে। আমি টিভিটি উল্টো করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ডিসপ্লে চলে আসছে। তো আমি এখন এটি মুড চেঞ্জ করব। আমি টিভি মুডে সিলেক্ট করে দিয়ে অটো টিউনিং দেব। লোডে গিয়ে দেখব এটি পাওয়ার ছেড়ে দেয় কিনা। আমি এখন এটা অটো টিউনিং দিচ্ছি। যেহেতু এখানে আরএফ সিগন্যাল বা ডিশ লাইন লাগানো নেই, এজন্য কোনো চ্যানেল আসবে না। খেয়াল করুন, এখানে কোনো ডিশ লাইন লাগানো নেই, যার কারণে এখানে কোনো চ্যানেল আসবে না। এখন আমি এই সিস্টেম আইসিটি যেন অতিরিক্ত হিট না হয়ে যায়, এজন্য আইসিটির উপরে একটি পেস্ট দিতে হবে। তো আমি এখন আইসিটি একটি পেস্ট দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে দেব, যেন এটি হিটসিংয়ের মতো কাজ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই পেস্ট যেটা অনেকটা হিটসিংয়ের মতো কাজ করে থাকে। পুরো আইসিটি আমি ঢেকে দিলাম পেস্ট দিয়ে, যার কারণে এটি লং টাইম খুব ভালো সার্ভিস দেবে। তো আমি ব্যাক পার্টটি লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা এখন আমি আবারও টিভিটি আপনাদেরকে পাওয়ার অন করে দেখাবো। আমি টিভিটি পাওয়ার অন করে দিয়েছি, আবারও আমি অটো টিউনিং দেব। তো বন্ধুরা, এলইডি টিভি রিপেয়ারিং নিয়ে এটাই ছিল আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।